ফোনের ঘড়ি নিয়ে পড়ছি ভীষণ বিপাকে। কালকে রাত্রে 10টার দিকে আমি ভাবছি যে আধা ঘন্টা একটু ইউটিউবে ঘাটাঘাটি করে আমি পড়তে বসবো। তো আমি ইউটিউবে প্রায় 20-25 মিনিটের মতো ঘাটাঘাটি করছি। ঘাটাঘাটি করতে যায় এখন হুট করে দেখি যে শাটার টানতেছি, শাটার ডাউন করে দেখি যে 12টা বাজে। মানে টাইম এত জোরে দৌড়াইতেছে। তারপরে রাগ ঢুক করে ভিডিওতে মানে বাইরে গেলাম, ইউটিউবেতে বাইরে ফেসবুকের ভিতরে ঢুকে গেলাম যে নোটিফিকেশন চেক দিয়ে কে ম্যাচ দিতেছে সবার একটা রিপ্লাই দিয়ে পড়তে বসবো। তো সামনে দু একটা রিলস আসলো, ওই দু একটা দেখছি, মানে 20-25 মিনিটের মতো রিলস দেখছি। এরপরে দেখি যে 1টা বাজে। মানে আমার ঘড়ি হেলিকপ্টারেতে ফাস্ট হয়ে গেছে। যাক, এটা বড় কথা না। তো রাগ মাগ করে আর পড়তে বসলাম না। ফোনে 7টার অ্যালার্ম দিলাম, অ্যালার্ম দিয়ে ঘুমাই গেলাম যে 7টায় উঠে পড়তে বসবো। ক্লাস আছে আবার 8টার দিকে। তো 7টায় অ্যালার্ম বাজছে, তো ঘুমটা ভালো হয় নাই, যে চোখ দেখ ফোলা ফোলা। তো অ্যালার্মটা বন্ধ করে মাত্র 5 মিনিট ঘুমাইছি। 5 মিনিট ঘুমাতে উঠে দেখি 11টা বাজে। এটা কোনো কথা? তো যাক, 11টা বাজে। তো সব হাত মুখ দেওয়া ফ্রেশ হয়ে খাইয়া টেয়া পড়তে বসছি। পড়তে বইসা মানে 11টা মানে 11:30টার দিকে পড়তে বসছি। 11:30টার দিকে পড়তে বসার পরে আমি জাস্ট 2 ঘন্টার মতো পড়ছি। 2 ঘন্টা পড়ার পরে ঘড়িটা মানে ফোনটা অন করে দেখি যে মনে কর মানে 11:50 বাজে। মানে 2 ঘন্টা পড়ছি, এটারে বানাই দিয়েছে মাত্র 20 মিনিট। আর ওইখানে যে আমি 20 মিনিট রিলস দেখছি, ফেসবুক ইউটিউবে ঘাটা কাটছে, ওটা 2-3 ঘন্টা হয়ে গেছে। কেন ভাই? এটা কী সমস্যা? ফোনের পাল্লা চালাবো না দা।